22 বছর। তোমার যেটা চুলকানি ছিল অ্যালার্জিক কফ ছিল, মানে অ্যালার্জি ফর্মেশন হতো, তার থেকে কফ হতো, যেটা রাত্রে বাড়তো, তাই তো? আর আবহাওয়া চেঞ্জের সাথে বাড়তো, খাওয়ার পরে বাড়তো, কখনো কখনো বমিও হয়ে আসা মতো হতো, কিন্তু বমি হতো না, বমির পরিবর্তে লালা আসতো, তাই তো? আর বা পায়ের একটা নখে ফাঙ্গাল ইনফেকশন ছিল। একবারই ওষুধ দেওয়া হয়েছে, তুমি এসেছিলে 4/10/2024 এখন কতটা ভালো আছো? এখন আগের থেকে 70-80% মতো ভালো আছি। এটা তুমি নিজে ফিল করছো তো? হ্যাঁ, আমি নিজেই ফিল করছি। নখের ফাঙ্গাল ইনফেকশনটাও নেই বললে চলে? নেই বললে চলে, এখন নেই। নেই, কিন্তু এখন ঠান্ডা লাগাটা কি হচ্ছে? এখন ঠান্ডা লাগাতে বলতে মানে আগের থেকে অনেকটা বেটার ফিল করছি এখন, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন, ওই ঠান্ডা লাগাতে কাশিটা মাঝে মধ্যে হচ্ছে। আগে যেটা প্রতিনিয়ত বা প্রায়শই হতো সেটা এখন মানে সেখানে কিছুই নেই এখন। 70 to 80% ইমপ্রুভ হয়েছে, Improve হয়েছে। কিন্তু কিওর হয়নি, আস্তে আস্তে যাবে ওষুধের সাথে সাথে। ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার, ওয়েলকাম টু হাজরা বাইকাম ক্যান্ড হোমিও প্র্যাকটিস। এখন যে কেসটি বলবো এটি একটি ইন্টারেস্টিং কেস। ছেলেটির বয়স 22 বছর। এর মূল সমস্যা হচ্ছে অ্যালার্জিক কফ। তো একে আমরা মেডিসিন প্রেসক্রাইব করি 4/10/2024 মেডিসিন আসে ব্রিমস্টোন 0/1, 0/2, 0/3 এলএম পোটেন্সিতে 3টি ডোজ প্রেসক্রাইব করা হয়। এর মূল সমস্যা ছিল অ্যালার্জিক কফ, যেটা রাত্রে বাড়তো, খাওয়ার পরে বাড়তো, কখনো কখনো খাওয়ার পরে বমিও চলে আসতো, কিন্তু বমির পরিবর্তে ওর স্যালিভেশন বা লালা আসতো। এছাড়া ওয়েদার চেঞ্জের সাথে সাথেও এর সমস্যাগুলো বাড়তো। এছাড়া গলায় কখনো কখনো গলার মধ্যে একটা ইচিং হতো, টিংলিং সেন্সেশন ছিল গলাতে, আর চোখ দুটো মাঝে মাঝে পুরো লাল হয়ে যেত। জল পিপাসা মোটামুটি ছিল, অন্যান্য যা পেলাম, পেশেন্ট হট পেশেন্ট, আর ভয় স্বপ্ন সব কিছু মিলিয়ে সাপ্রেশন অফ স্কিন ডিজিজ, খুব সহজেই ঠান্ডা লেগে যায়, কিন্তু এর কি বলবো, একটা ফ্যাটি ফ্লেভি টেন্ডেন্সি আছে, ক্রমাগত ওজন বাড়ার একটা ইতিহাস আছে। এছাড়াও স্বপ্নের মধ্যে ঘুরতে যাওয়া, ঘুরতে বেড়ানো, এর পাশাপাশি ও ঘুরতে ভালোওবাসে। এবং ছেলেটার মধ্যে একটা র্যাক ফিলোসফি আছে, মেন্টাল লেভেলে যদি দেখি মিসম্যাচ অন স্পিচ আছে। তো সমস্ত কিছুর উপরে বেস করে আমার 4টে মেডিসিন মাথার মধ্যে করে, 5টা, টিউবারকুলিনাম, সালফার, সরিনাম, টি অক্সিডেন্টালিস, ডালকামারা। কিন্তু পেশেন্টের প্রপার্টি অনুযায়ী, পেশেন্টের কেস টেকিং যা পেলাম সেটার ডাটা অনুযায়ী আমার মনে হলো ব্রিমস্টোন ইজ দ্য কারেক্ট চয়েস অফ রেমিডি। 4/10/2024 আমি প্রেসক্রাইব করলাম এলএম পোটেন্সিতে 0/1, 0/2, 0/3। অতঃপর আজ 18/11/2024 পেশেন্ট আসলেন এবং জানালেন তার 70-80% সমস্যা যেটা ছিল সেটা ইমপ্রুভমেন্ট এসেছে 70-80%। তো এটাই হোমিওপ্যাথির এফিকেসি। এবং ও এই রোগটা নিয়ে ভুগছে প্রায় 2 থেকে 3 বছর সময়। তো যাই হোক, সবই হ্যানিম্যান সাহেব এবং উপরওয়ালার আশীর্বাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লং লাইফ হ্যানিম্যান, লং লাইফ হোমিওপ্যাথি। সকলে সুস্থ থাকুন, হোমিওপ্যাথিকে ভালোবাসুন। ধন্যবাদ।